হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে বাফালোতে চলে আসছি, আর বেশি দূরে না। অলরেডি মর্নিং হয়ে গেছে, সবাই বাসে ঘুমাচ্ছে, কিন্তু আমি সারা রাত একটা সেকেন্ডও ঘুমাইনি। শুধু বাইরের দিকে তাকাচ্ছিলাম, মানে কি বলবো, জ্যোৎস্না রাত, বাইরে সব কিছু দেখা যাচ্ছিল। আর এত সুন্দর পাহাড় চারিদিকে, ওয়াও! আমরা গাড়িটা যাচ্ছে, দুই পাশে পাহাড়, মধ্যখান দিয়ে হচ্ছে রাস্তা। এত বেশি ভালো লাগতেছিল, শুধু পাহাড়গুলাই দেখতেছিলাম আর চিন্তা করতেছি যে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আল্লাহ অনেক সুন্দর করে সব কিছু সৃষ্টি করছে। সুবহানাল্লাহ, অনেক অনেক সুন্দর।